তো শুরু করো আমি রাখবো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এন্ড ভিউয়ার্স আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এন্ড ভিউয়ার্স কেমন আছেন আপনারা আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তুই ফ্রেন্ডস এন্ড ভিউয়ার্স ওকে যা ঠিক আছে তো আজকে আবার আপনাদের সামনে চলে আসছি অনেক কিছু আজকে আছে অনেক কিছু না আজকে কি কি খাবো দেখেন বেগুন ভাজা পোলাও আছে পোলাও কে রান্না করছে জানেন আজকে ইনি কিন্তু আগে কখনো পোলাও রান্না করেন নাই আজকে ইউটিউবের রেসিপি দেখতে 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 একদিকে দেখছে আরেক দিকটায় রান্না করছে দূরে গেছে আবার রান্না করছে এইভাবে এইভাবে সাথে কিন্তু গাজর দিছে কিশমিশ আছে গাজর ঠিক আছে গেল এটা তারপর রোস্টও কখনো রান্না করেন নাই চিকেন রোস্ট ছোট ছোট পিস করে চিকেন রোস্ট রান্না করছে দেখেন আম্মু তো বাসা নেই আসলে কি বলবো আমি আর কি রান্না তো কেউ করতে পারবে না এখানে চিকেন রোস্ট করছে ও নিজেই করছে এটা ঠিক আছে এটাও গ্রান বেরিয়েছে ভালোই হয়েছে মনে হয় আর সকালবেলা আজকে নাস্তায় আমরা পরোটা দিয়ে মাটন ভুনা করছিল ছোট ছোট পিস করে ওইটা খাইছিলাম ওইটা থেকে একটু আছে কিন্তু আমি করছি ভালো হয়েছে এটা অনেক মজা হয়েছে তো তার কারণে আমি একটু নিয়ে বসছি ওরা দিব না আমাকে একটু এই দে ঠিক আছে আর এখানে আছে আপনার টমেটো দিয়ে হ্যাঁ টমেটোতে এটা দেখা লোভ কোনো সামলায় রাখতে পারেন নাই আমার এটা হচ্ছে খুব ফেভারিট টমেটোর চাটনি বলে কি এটার বলে টমেটোর চাটনি যেটাই মানে এটা আগে যেটা খাইছে ওটা অনেকটা হাতে দিয়া করছে অনেকটা হয়তো বা চুলাই করছে আর এটা হাতে আর চুলা একসাথে মানে টমেটোটা খোলাই দিছে তাওয়াতে খোলাই দিয়ে পরে গলিয়ে পরে শুকনো মরিচ দিয়ে এটা হচ্ছে আপনার সালাদ এটা আছে পানি আছে আর কিছু রিকোয়েস্ট আছে আমরা কালকে বলতে পারি না আসলে শুক্রবার তো ভিডিও দেইনি আমি আজকে আমি বলবো রিকোয়েস্টগুলো একটু নামগুলো বলে দাও অল্প কটা নাম আছে এখানে কি লেখছে দুলিয়ান মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গ তো আপনিও আমাদেরকে অনেক দূর থেকেই দেখেন বলা যায় তো আমাদের ভিডিওগুলো রোজ দেখবেন লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন সবকিছুতেই থ্যাংক ইউ আপনাকে আর আছে দিয়ন উনি বলছিল নামটা বলেন তারপর আছে আসমা খন্দকার ভাই এর এসএসসি এক্সাম তো আমরা সবাই জানি ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে যারা এসএসসি পরীক্ষা দিবেন সবাই 2 তারিখ থেকে পরীক্ষা সবার জন্য আমরা দোয়া করছি সবাই ভালোমতো পরীক্ষা দিবেন তো তারপরে আরেকজন যিনি আছেন ওনার আছে শাহনাজ পারভিন তো আপু বলছিল যে নামটা বলার জন্য তারপর আছে রিয়া ভাইকে পড়ার কথা বলতে বলছে তো রিয়াপুর ভাইয়া তো তুমি ভালোমতো ছোট ভাই হয়তো বা ভালোমতো পড়াশোনা করবা বাবা মার কথা শুনবা তোমার বোনের কথা শুনবা ঠিক আছে ভালো থাকবা রিয়াপুর কথা শুনবা ঠিক আছে আর ভালো করে পড়াশোনা করবা বাবা মার আর আছে পুরবী ভাত খেতে চায় না আমার বাতাস তো পুরবী আপু তো পল্লবী জান্নাত থেকে এই রিকোয়েস্ট আসছে আইডি থেকে তো ওনার ভাই বোধহয় ভাত খেতে চায় না হ্যাঁ পুরবী ভাত খেতে চায় না পুরো ভাত খেতে চায় না তো ভালো মতো ভাত খাবা না তো আমার মতো ক্যাঙ্গারু হয়ে যাবা ভালো মতো ভাত খাবা ওনার কথা শুনবা আর আছে সোহম চ্যাটার্জি তো ভাইয়া বলছিল নামটা বলতে আর আছে ওল্ড সং এটা ওনার আইডির নাম ওই আপুটা 2 তারিখ থেকে তো এসএসসি এক্সাম সবার কাছে দোয়া চাইছে তো আমরা সবাই দোয়া করি আপুটার জন্য আর সে শান্তু মাঝি তো ভাইয়া বলছিল যে নামটা বলার জন্য তো আজকে পর্যন্ত আজকে খাবো খিদে লাগছে ভাই অনেক খিদে লাগছে গ্রামটা একদম পেট ভরে গেছে আমি রেডেছি লিও না প্লিজ এখানে থাক না আচ্ছা ঠিক আছে চল শুরু করি তাহলে হ্যাঁ বিসমিল্লাহ বেগুন ভাজি 3টা নিছি বেগুন ভাজিটা ভালো লাগে পোলাওর সাথে না পোলাওর সাথে বেগুন ভাজি খাইনি ভালো লাগে না পোলাওর সাথে বেগুন ভাজি খাচ্ছ বিসমিল্লাহ মটরশুঁটি দিলে ভালো করতা মনে নাই নাকি বাসায় ছিল না মটরশুঁটি বলতে গেলে বাসায় ছিল না আবার মনেও ছিল না আমার বাসায় থাকবে মটরশুঁটি আসে আমার এটা হচ্ছে খুব ফেভারিট টমেটো চাটনি বা চাশনি যেটাই বলেন আপনারা ফেভারিট একটু চাই ভাত নিচে রাখেন বেগুন ভাজিটা খাই দেয় বেগুন ভাজি যেটা আমি খাই নেই খাবো না ভালো লাগতেছে বেগুন মজা ভালো সালাদ দিই না
মাটনটা কিনে দাও, মাটনটা আমি খেয়ে ফেলি, আমি খাই না প্লিজ। তুমি রান্না করছো না? ঠিক আছে দিতেছি আমি। দুই পিস দাও। অল্প একটু ঝোলটা অনেক মজা হয়েছে। ছোট ছোট পিস করে রান্না করছি যে শুধু পাঁচফোড়ন দিছি আজকে একটু। শুধু মাংস, এর ভিতরে আর হাড্ডি উড্ডি কিচ্ছু নেই, চর্বিও নেই। চর্বিও নেই, পিস আছে এগুলো কিছু নিয়ে নেই। পেঁয়াজ, পেঁয়াজের সাইজ তো ছোট না, করছি। আসলে আজকে সকালবেলার পরোটা নাস্তাটা হেভি জমজমাট হয়েছে। বড় পরোটা সাথে মাটন কারি, কারি না বুনা। আমার কাছে আমার প্রতিটা সাবস্ক্রাইবার খুব আপন মনে হয়, প্রতিটা সাবস্ক্রাইবার খুবই আপন মনে হয়। মানে অনেকে সাবস্ক্রাইবার আছে না যে কেমন যেন না, আমার সাবস্ক্রাইবারগুলো খুব ভালো, আপনারা খুব ভালো। আসলে আপনার কমেন্টগুলো করতে আমার এত ভালো লাগে, কিছু যাবে কমেন্টের উত্তর দিতে পারতেছি না কারণ একটু দৌড়াদৌড়ির ভিতরে আছি। বিশেষ করে একজন সাবস্ক্রাইবার আছে সুপর্ণা মণ্ডল, উনি খুব ভালো, আমার ফ্রেন্ড হয়ে গেছে উনি। রেগুলার ভিডিও দেখে, ভালো ভালো কমেন্ট করে। কোন আইডিটা যেন, কোন আইডিটা থেকে যেন দেখে আমি ভুলে গেছি একদম আইডিটার নাম। ওর নাম হচ্ছে সুপর্ণা মণ্ডল। আমি জানি না প্রশ্ন নেই ভার, এটা কিন্তু ভারী খাবার, ঠিক আছে? তো এগুলো বেশি খাওয়া যায় না, আসলে তারপরটা বেশি খাওয়া যায় না। একটা দিব না, দিব আমি দিই এতগুলো না আর দিও না, দিলাম মাত্র এক পিস, বলা আর দিও না। ওটা কি মরিস? একদা আমাদের সাবস্ক্রাইবার যারা আছেন, আসলে আপনাদের কাছে তো বলার কিছু নাই, আপনারাই তো সব, নাহলে আমার চ্যানেলের বিন্দুমাত্র দাম নাই আপনাদের না থাকে। অনেকে আছে যারা সাবস্ক্রাইবও করে না, কিন্তু সাবস্ক্রাইব করে না, কমেন্টও করে না, কিন্তু আমার ভিডিও রেগুলার দেখে। এরকম অনেক ভাইরা আছেন, তাদেরকেও আমি, ভাই বোন যারা আছেন, অনেক ধন্যবাদ জানাই। অনেক সাবস্ক্রাইবটা করে রেখেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে কমেন্ট করবেন, আপনাদের মধ্যে অটোমেটিক চলে যাচ্ছে। আপনারা ওরা খেয়াল রাখে। এই রোস্টের ভিতরে মিষ্টি তো দিছি, দুধ দিছি, চিনি দিছি, দুধ দিছি, চিনি দিছি, ভালো শেষটা। দারুণ।
দারুণ হয়েছে কাঠটা সত্যি। এখন থেকে মাটন তুমি কাটি করবা, আম্মু দিবা না কাটি করতে, ঠিক আছে? আমি যদি করা যায় বেফ ক্লিপ করো, ঠিক আছে? কেন মাটন তুমি করো, ভালোই লাগছে। সাথে আলু দিয়ে রাখবে মাঝে মাঝে, বড় বড় আলু দিয়ে ঝোল করে তারপর এইভাবে রান্না করব। ভুনা করলে ভালো লাগে, পরোটার সাথে খাইতে বেশি ভালো লাগে। এখনো ভালো লাগছে। ওইটা রয়ে গেছে। খাবার শেষ, পরোটা দারুণ হয়েছে, ঠিক আছে। অসাধারণ হয়েছে খাবারটা, রান্না ভালোই করছে। শখে করলেও রান্নাটা ভালোই হয়েছে, মজা হয়েছে আমাদের। মানে আমরা বিদায় নিচ্ছি। বিদায় নিচ্ছি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেন, ঠিক আছে? আর বেল বাটনটাতে ক্লিক করে দেন। অনেক বন্ধুরা আছেন যারা ভিডিও রেগুলার দেখেন, কমেন্ট করেন না, কিন্তু সাবস্ক্রাইবও করেন নেই, অনেকেই আছেন, ঠিক আছে? তো আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইবটা করে রাখবেন। হ্যাঁ, আমাদেরকে সাপোর্ট দিবেন যাতে আরও ভালো ভালো কাজ করতে পারি। আমরা সামনে ব্লগ, বাইরের ব্লগগুলো করার চেষ্টা করব। তারপর অনেকের রান্না রেসিপি চাইছে, সময় করে যদি হয় তাহলে ওটাও করার চেষ্টা করব। ইটিং চ্যালেঞ্জ করবো। আমার ভাইয়ের তো দেখলেনি আপনারা, ওর সাথে একটু সময় করে উঠতে দেন। আমাদের বাসায় একটু প্রবলেম, তো আসলে আমাদের একটু অনেকেই অসুস্থ হয়ে গেছে, আবার একজন মারাও গেছে, এখানে একটু দৌড়াদৌড়ি করতে হইতেছে। আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফিজ।